हाई फ्रेंड्स, वेलकम टू मिशन गवर्नमेंट सर्विस। तो एज कमिटेड हमें बोले जो राकेश यादव सर क्लास नोट्स थे चैप्टर वाइज सल्यूशन्स देव। तो एज यूजुअल एक वीडियो बनिएम जानने एन टी पी सी ग्रुप डी प्रिपरेशन। तो चैप्टर वाइज की क्यों करब प्रथम पर्सेंटेज एवं रेशियो, तो से अनुजाई शुरू कर। तो प्रथम आज के चैप्टर शुरू होता है पर्सेंटेज बांगला शतकरा। तो प्रथम आगे पर्सेंटेज सीखते गले पर्सेंटेजर किसान बेसिक सीखते हैं, बेसिकाली कि पर्सेंटेज के फ्रैक्शन आनार जो, जार फले कैलकुलेशनगुलो खूब इजी है। तो देखो एगुलो मुखस्त करते हैं, एगुलोर कोनो शॉर्टकट्स नहीं, प्रथम मुखस्त करते हैं। शॉर्टकट्स बोलते कि तुम्हारे डिवाइड कर देखते हैं ताले पाबे वैल्यू। जे रखो वन बाय टू, वन बाय टू माने 50%, वन बाय थ्री 33, वन बाय फोर 1/3%, वन बाय फोर 25%, वन बाय फाइव 20%, वन बाय सिक्स 16, 2/3%, वन बाय सेवेन 14/2%। यही करते करते तुम्हारे मोरलेस 1/20 पर्यंत मुखस्त करते ही, जदि निजे प्रिपरेशन भलो करते चाओ। ठीक है, अच्छा एबार देखो, एबार एगुलो तो हलो, एबार एगुलो तुम्हारे दायित्व जो स्क्रीनशॉट नहीं नेवा, पुरो पर्सेंटेज के भलो कर लिखे दीजिए। एबार एगुलो तुम्हारे दायित्व जो स्क्रीनशॉट नहीं नेवा। एबार आमी किछु किछु जिनिस बेसिक धरे धरे किछु बोझाबो। 1/40 माने पर्यंत किछु किछु 1/20 पर्यंत बोले, तारपर 1/24, 25, 40, जस्ट एगुलो मेजर फ्रैक्शन। जरा माने जगह जो उल्टो पाल्टा फ्रैक्शन चले आसे, जो बैंक क्षेत्र तो खूब ही मैं उपयोगी हो जाए जी हमें 1/30 पर्यंत मन रखी, बट एसएससी रेलवेज 1/20 इज एनाफ। अच्छा तो चलो एबार कि जिस पूछे दीची। ओके तुम्हारा एक स्क्रीनशॉट नहीं नाओ। ओके एक स्क्रीनशॉट नहीं निजे का रेखे दो। अच्छा एबार देखो, एबार बोझाच्छी हमें किछु जिनिस। तो धरो जदि बोले 1/2 आमरा जानी 50%, जदि बोले 3/2 ताले कि होबे। एबार देखो 1/2 माने 50% होच्छे, आमि एखाने बोझाच्छि 1/2 माने जदि 50% होच्छे ताले बोलछे 3/2। 3/2 माने कि एर संगे 3 गुण करछि, एर संगेओ 3 गुण करछि, ताले कत होच्छे 3/2 = 150%। बुझा गेल? अच्छा एरकम आरो किछु जिनिस देखाच्छि। जदि बोले देखो 1/4, 1/4 आमरा जानी 25%, ताले जदि बोले 5/4 ताले कत होबे। ताले देखो 25% आछे, एखाने 1 आछे, 5 बोलते कि ए 1 एर संगे 5 गुण करब। एखाने आमरा 5 जदि 5 गुण करी ताले एखानेओ 5 गुण करते होबे एलएचएस आरएचएस नियमे, ताले एखाने कत होबे 120%। ठीक आछे। अच्छा एगुलो तो इजी टर्म्स। एबार जेइगुलो बेसिकाली मने थाके ना सेगुलोके आमी एकटु धरछि। ओके धरो ते आछे 1/9, तार माने 1/9%। ठीक आछे। अच्छा एबार जदि बोले तोमाके 4/9 ताहले कि होबे, सिम्पलि एर संगे 4 गुण होबे 11, 1/9 × 4 माने कत होबे 44, 4/9%। ठीक आछे। आबार जेरकम धर 1/9 आछे, एकटा हय 1/11, 1/11 माने कि 11 थाकले 9 आसबे, 9 थाकले 11 आसबे, एटा मने रेखे दाओ। 1/11 माने कि 9, 1/11%। जदि बोले 5/11 ताहले कत होबे 9, 1/11% × 5, दैट इज 45, 5/11%। आमार मने बुझते पेरेछो। अच्छा एबार देखो एगुलो तो नर्माली आमरा जानी, आमी एकटा जिनिस बोले रेखेछि 1/7 रुलटा। ए 1/7 माने होच्छे 14.28%, आबार केउ बोले 14.27%, एकी जेरकम भावे देया थाकबे सेरकम भावेई होबे। अच्छा एबार देखो जदि बोले 2/7, 3/7, 4/7, एरकम तो चलतेई थाकबे ना, दितेई तो पारे। একটা রুলস তোমাকে আমি বলে দিচ্ছি, দেখো ভালো করে মনে রাখবে। 1, 4, 2, 8, 5, 7। ঠিক আছে, এটাকে আমি আন্ডার সার্কেলের মধ্যে রাখছি, স্ক্রিনশট নিয়ে যাবে ফট করে। 1, 4, 2, 8, 5, 7। এবার দেখো 1/7 মানে কি, 1/7 প্রথমটা মনে রাখবে, দেখো 1/7 প্রথমটা মনে রাখবে 14.28%, কেমন। যদি বলে 2/7,
এবার দেখো 1/7 মানে কি 14.28%, যদি বলো 2/7 এইটুকু জাস্ট মনে রাখবে, যদি বলো 2/7 মানে কি 14কে 2 দিয়ে গুণ করবো তবে না আসবে, তাহলে 14কে যদি 2 দিয়ে গুণ করি তাহলে কী হবে 28.5714, মানে বোঝাচ্ছি দেখো 1/7 মানে 14.28%। এবার যদি 2/7 আমি এই জায়গাটা বোঝালাম তখন যে 1/9 1/11 এর ক্ষেত্রে কীভাবে গুণ হচ্ছে, তাহলে 1/7 মানে 14.28%, তাহলে 2/7 মানে কি এই 14 মানে এই জায়গাটা 2 দিয়ে গুণ করছি, তো বুঝিয়ে দিচ্ছি আরেকবার, 1/7 মানে 14.28%, তাহলে 2/7 মানে কি এখানেও 2 দিয়ে গুণ করব, এখানেও তো 2 দিয়ে গুণ করব, তাই না? আচ্ছা তো এটাই বোঝাচ্ছিল। এবার দেখো তাহলে 2/7 মানে কি নিশ্চয়ই 14 আসবে, মানে 2/7 মানে কি 14 সঙ্গে 2 গুণ হবে, তার মানে কি এই 28 থেকে শুরু হবে 28.5714 ঠিক আছে। যদি বলে 3/7 তাহলে কী হবে 14 × 3 = 42, এই 14 × 3 = 3 তাহলে 42, এবার 42 থেকে শুরু করো 42.85, আর ওটা যদি লিখতে পারো তো লেখো 71। যদি বলে 4/7 তাহলে কি 14 × 4 = 56 হবে, সেটা 56 থেকে শুরু, 56 বলতে এখানে 57, 57.1428 পার্সেন্টেজ। তাহলে আশা করি এই 1/7 রুলসটা মানে এটা যেহেতু মনে থাকে না আমাদের কাছে, আমাদের কাছে এটা মনে থাকা টাফ, একটু মনে অসুবিধা, যদি তোমাকে এরকম এরকম পার্সেন্টেজ দিয়ে দেয় পরীক্ষা হলের ক্ষেত্রে তাহলে তুমি পারবে, পারবে না। যদি বলে পরের পার্সেন্টেজ, যদি বলে 5/7, দেখো রাখিস সাথে বইতে এরকম পার্সেন্টেজ অঙ্ক আছে, তো 5/7 কী হবে 14/5 কী হয়, 14/5 70, তাহলে 70 কোথা থেকে শুরু, এই 71 থেকে শুরু, তাহলে যদি দেয় 71.4285%, তুমি আইডেন্টিফাই করতে পারবে, আইডেন্টিফাই যদি করতেও পারো বা এগুলো যদি না জানো তো আইডেন্টিফাই করতে পারবে না, আর যদি এই মানে পার্সেন্টেজ ফ্র্যাকশন যদি না জানো এই অঙ্কটা তোমাকে ছেড়ে আসতে হবে, কারণ এর নিচে 100 বসিয়ে ক্যালকুলেশন করা ও প্রচুর সময় বেরিয়ে যাবে, লাস্টে ছেড়ে দেবে, ঠিক আছে। আচ্ছা তাহলে এই হয়ে গেল আমার বেসিক্স, আর আমি কিছু বেসিক্স তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেগুলো আমার মনে হয় একটু ইজি হবে, সব পুছে দিলাম এবার। যেগুলো 100-এর উপরে হয় ধরো যদি বলে 133.33%, তাহলে এটাকে কীভাবে আমি লিখতে পারি, এটা মানে কি 100+33 1/3%, তার মানে কি 1+33 1/3 মানে কত 1/3, তার মানে কত 4/3, ঠিক আছে। আচ্ছা এবার ধরো যদি দেয় বড় নিচ্ছি 566 2/3%, আচ্ছা এবার দেখো 33 1/3% মানে হচ্ছে 1/3, এবার তাহলে 2/3 মানে কত হবে, এর সঙ্গেও 2 গুণ হবে, তাহলে কী হবে 66 2/3%, ঠিক আছে। এরকম একটা আমার সুবিধা স্যারের একটা ভিডিও আছে সেখানেও দেখিয়ে দিয়েছি, বা এখানে এবার 566 2/3 মানে কী লিখবো 500+66 2/3%, ঠিক আছে, তার মানে কি এটা 500% আসবে, তার মানে 5+2/3 মানে হচ্ছে 17/3, ঠিক আছে। আচ্ছা এবার এই এই লজিকটা হয়ে গেল, এবার যদি বলি যদি বলে ধরো 20% অফ এ নাম্বার ইজ ধরো 10, যদি বলে ফাইন্ড দ্য নাম্বার, ঠিক আছে। এবার লক্ষ্য করো 20% মানে কি 1/5, তার মানে কি 5 এর 20% কিন্তু 1, বুঝেছ, 5 এর 20% হচ্ছে 1, তার মানে 20% মানে 1/5 লিখি, বুঝতে পেরেছ, আমি যদি 5 এর 20% বের করি সেটা 1ই বেরোবে, ক্লিয়ার। এবার বলেছে কি 20% অফ এ নাম্বার ইজ 1, তার মানে 1/5 20% মানে
এবার এটা দেওয়া আছে 10, মানে তাহলে 20% অফ এ নাম্বার হচ্ছে 10, মানে একটা তাহলে আমাদের 20% ডিনোট করছে, এই ভ্যালুটা দেওয়া আছে 10, তাহলে কত গুণ করছি, 10 গুণ করছি, তাহলে ফাইন্ড দ্য নাম্বার কি, এর সঙ্গে তাহলে 10 গুণ করব, তাহলে কত বেরোবে, 50। ওকে, এবার আমি অঙ্কে চলে যাচ্ছি। আচ্ছা, আরও ক্লিয়ার হবে কনসেপ্ট। তো প্রথম প্রবলেম কী আছে বলি, বলছে ইফ 16 2/3% অফ এ নাম্বার ইজ অ্যাডেড টু ইট সেলফ দেন রেজাল্ট বিকামস 4956। এবার লক্ষ্য করো, 16 2/3% এর মানে কি 1/6, তাই তো? এবার ছয়ের 16 2/3% মানে হচ্ছে এক, সেই নাম্বারটা যদি সেই ছয়ের সঙ্গে অ্যাড করা হয়, মানে নাম্বারের সঙ্গে অ্যাড করা হয়, তবে রেজাল্ট আসে আমাদের 4956, মানে ছয়ের সঙ্গে এক নম্বর অ্যাড করব, তাহলে কি 7, তাই তো? ছয়ের সঙ্গে যদি 60 এই নম্বরটা যোগ করি, কোনো নম্বরের সঙ্গে যদি তার 16 2/3% যোগ করি, তবে 7 আসবে, তো 7-এর ভ্যালু ডিনোট করছে কত, 4956। তার মানে কত, এর সঙ্গে আমি গুণ করছি 708। এবার বলেছে ফাইন্ড দ্য নাম্বার, তাহলে 6 ইকুইভ্যালেন্ট কত হবে, 6 × 708 ইকুয়াল টু হচ্ছে আমাদের 4248। ওকে, আচ্ছা, এর পরের অঙ্কে যাব। বলছে ইফ সিক্স টু বাই থ্রি অফ এ নাম্বার ইজ সাবস্ট্রাক্টেড ফ্রম ইট সেলফ দ্য রেজাল্ট বিকামস 4 5 6 7 0। আচ্ছা, 6 2/3% মানে কত, 6 2/3% মানে কত, 1/15, কেমন? এবার বলছে তাহলে এটা এই নম্বর থেকে যদি এই নম্বরটা বাদ দেওয়া হয়, তখন রেজাল্ট হচ্ছে 5 6 7 0, মানে 15 থেকে যদি এক বাদ দিই, তবে রেজাল্টটা যেটা হবে 14, সেটা ইকুয়াল টু 5 6 7 0, মানে এর সঙ্গে গুণ করছি 4 405, তাহলে নাম্বারটা কত, নাম্বারটা তো 15 ছিল, তাহলে 15 × 405 ইকুয়াল টু 60 4 75। ওকে, আচ্ছা, তিন নম্বর অঙ্ক যাব। বলছে ইফ 11 1/9 অফ এ নাম্বার ইজ অ্যাডেড উইথ ইট সেলফ দ্য রেজাল্ট বিকামস 900, ফাইন্ড দ্য অরিজিনাল নাম্বার, ঠিক আছে? আচ্ছা, ইফ 11 1/9 অফ এ নাম্বার ইজ অ্যাডেড উইথ ইট সেলফ, আচ্ছা, 11 1/9, এই 11 থাকলে আমি কী বলেছি, এপাশে 9 আসবে, তাহলে কী হবে, 11 1/9 অফ এ পার্সেন্ট ইজ অ্যাডেড টু ইট সেলফ, তার মানে 1/9। আচ্ছা, অ্যাডেড টু ইটসেল দ্য রেজাল্ট বিকামস 900, মানে 9-এর সঙ্গে যদি এ পার্সেন্টটা যোগ করি, কোনো নাম্বারের সঙ্গে এ পার্সেন্টটা যোগ করি, তাহলে রেজাল্ট হচ্ছে 900, তা 9-এর সঙ্গে এটাকে যদি যোগ করব, তাহলে কত আসবে, 10 10 ইকুইভ্যালেন্ট টু 900, তাহলে বলেছে নাম্বারটা কত, তাহলে 9 ইকুইভ্যালেন্ট টু কত 810, কেন 90 গুণ করবো ওর সঙ্গে। ওকে, আচ্ছা, সো লেটস নেক্সট প্রবলেম। তা বলছে কি, ইফ 64 ইজ অ্যাডেড ইন এ নাম্বার দেন দ্য নাম্বার বিকামস 157 1/7% ইটস সেলফ, ফাইন্ড দ্য নাম্বার। তাহলে ইফ 64 ইজ অ্যাডেড, আচ্ছা প্রথমে লেখা আছে 157 1/7%, এটা মানে কি, আমি তো বলে দিয়েছি যে 100 + 57, আচ্ছা ভেঙেই দেখাচ্ছি, 100 + 57 1/7, এই 100% মানে কত, 1, আর 57 এটা মানে কত, 4/7, ঠিক আছে? তাহলে এখানে কত হচ্ছে, 11/7। ইফ 64 ইজ অ্যাডেড ইন এ নাম্বার, মানে এইটা আমার নাম্বার ছিল, 64 অ্যাড করা হয়েছে, কোনো কিছু অ্যাড করা হয়েছে, তার ফলে সেটা 11 হয়ে গেছে, আমার নাম্বারটা, আমি নিচেরটা সবসময় আমার নাম্বার, উপরে যেটা হবে সেটা হচ্ছে রেজাল্টেন্ট ভ্যালু বা আমার যেই ভ্যালুটা বেরোচ্ছে, তাহলে আমার নাম্বার ছিল 7, কোনো কিছু অ্যাড করে সেটা হয়ে গেছে 11, তাই তো? তার মানে আমি কত যোগ করেছি, 4 যোগ করেছি কি না, এই 4-এর ভ্যালুটাই আমাদের অঙ্কে দেওয়া আছে 64, মানে ইনটু 16, তাহলে আমাদের বলেছে নাম্বারটা কত,
তাহলে আমাদের নাম্বার ছিল 7, 7 ইনটু 16 ইকুয়াল টু 112। ওকে আচ্ছা, তারপর বলছে ইফ 930 ইজ অ্যাডেড ইন এ নাম্বার দেন বিকামস 444 ফোর বাই নাইন অফ ইট সেলফ। ইফ 930 ইজ অ্যাডেড ইন এ নাম্বার, আচ্ছা কী বলেছে, 444 ফোর বাই নাইন, 444 ফোর বাই নাইন পার্সেন্টেজ, এটা কীভাবে লিখতে পারি, 400 প্লাস 44 ফোর বাই নাইন পার্সেন্ট, মানে এখানে 4 আর এখানে হচ্ছে 4/9, মানে 1/9 মানে হচ্ছে কি, 1/9 মানে বলেছিলাম যে 11 1/9 পার্সেন্ট, তাই তো? তাহলে এখানে দেওয়া আছে দেখো 4/9, মানে 1/9 যদি কত হয় তাহলে আমি একটু আগে তোমাদের দেখিয়ে দিলাম যে কীভাবে আসছে, মানে 44 4/9 পার্সেন্ট, বুঝতে পেরেছো? বা কেউ যদি না বুঝতে পারে দেখো 44 4/9 পার্সেন্ট যদি থাকে কী লিখতে পারি, 40 প্লাস 4/9 লিখতে পারি, তো 40 পার্সেন্ট মানে কত, 20 পার্সেন্ট মানে 2/5, 20 পার্সেন্ট মানে 1/5, 40 পার্সেন্ট মানে 2/5 প্লাস 4/9, 1/9 মানে কত, 11 1/9, তাই তো? তাহলে 4/9 মানে কত হবে, 11 ইন্টু সরি 1/9 মানে 11.9 পার্সেন্টেজ, তাই তো? আমি কিছু বলতে ভুল করলাম, অঙ্কটা কিনে একবার দেখে নিচ্ছি, ওয়েট দাঁড়াও, অঙ্কটা আমি বলতে ভুল করলাম কি না, এক মিনিট। ইফ 930 ইজ অ্যাডেড ইন এ নাম্বার দেন নাম্বার বিকাম 444 4/9 অফ পার্সেন্ট ফাইন দ্য অরিজিনাল নাম্বার, আচ্ছা তো ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। তাহলে এবার যদি এইভাবে যদি কেউ করতে চায় তাহলে 40 প্লাস 4/4 এক্স্যাক্টলি, এটা এইভাবে করার থেকে এটাই বেটার। ওয়ান বাই নাইন পার্সেন্ট, 1/9 মানে হচ্ছে 11 1/9 পার্সেন্ট। এবার যদি এর সঙ্গে 4 গুণ করি তাহলে কত আসবে দেখো তো, 44 4/9 পার্সেন্টেজ, তাহলে এখানে কী হবে, 4/9, এটাই বোঝাতে চাইছিলাম বাট গণ্ডগোল হয়ে আসছিল। আচ্ছা তাহলে এখানে রেজাল্টেন্ট ভ্যালুটা কী বেরোচ্ছে, 4 প্লাস 4/9, ওকে তাহলে কত হচ্ছে, 40/9। এবার কী বলেছিল যে ইফ 930 অ্যাডেড ইন এ নাম্বার, মানে 9 ছিল, কত অ্যাড করেছি, 31, সেটার ভ্যালু বলেছে 930, তা 31 ইকুইভ্যালেন্ট টু 930 মানে ইনটু 30 গুণ করছি, তাহলে নম্বরটা কত, 9 ইনটু 30 ইকুয়াল টু 270, ঠিক আছে? আচ্ছা পরে প্রবলেম যাবো, প্রবলেম 6-তে যাবো। বলছে ইফ 16 ইফ 16 ইজ অ্যাডেড ইন এ নাম্বার দ্য রেজাল্টের নাম্বার বিকামস 116 2/3 অফ ইট সেলফ, আচ্ছা 16 ইজ অ্যাডেড ইন এ নাম্বার হচ্ছে 116 2/3 পার্সেন্ট, এটা মানে কী লিখতে পারি, 1 মানে 100টা একই লিখে দিলাম, আর এখানে লিখতে পারি 16 2/3 পার্সেন্ট মানে 1/6 মানে হচ্ছে 7/6, ঠিক আছে? আচ্ছা ইফ 16 ইজ অ্যাডেড মানে 6 ছিল, 7 হয়েছে, কত যোগ করেছে, 1, মানে 1-এর ভ্যালু ওরা বলেছে 16, তাহলে 6-এর ভ্যালু কত হবে, 96। আচ্ছা পরের প্রশ্ন হয়ে যাই, বলছে ইফ 21 ইজ অ্যাডেড ইন এ নাম্বার দেন দ্য রেজাল্টের নাম্বার বিকামস 137 1/3 পার্সেন্ট, আচ্ছা 137 1/2 পার্সেন্ট, এটা মনে রাখবে যে এটাকে লিখতে পারি কি, 100 প্লাস 37 1/2 পার্সেন্ট, এই 100 বারবার পার্সেন্ট দিচ্ছি না এখানে, 1 প্লাস এটা মানে হচ্ছে 3/8, ভালো করে বোঝো, 12.5% মানে হচ্ছিল 1/8, তাহলে এবার
এবার যদি বলে 37, মানে এর সঙ্গে যদি 3 গুণ করি তাহলে কত আসবে? 37 1/2%, মানে 3/8। ওকে, যাই হোক, তাহলে এখানে কত হচ্ছে? 8×8 আর 3 11/8। এবার ইফ 21 ইজ অ্যাডেড, মানে এখানে ভ্যালুটা 3, সেই 3-এর ভ্যালু ইকুইভ্যালেন্ট টু দেওয়া আছে 21, মানে গুণ করছি 7, তা নাম্বারটা কত? 8×7 সেটা হবে 56। আচ্ছা চলো নেক্সট অঙ্কে যাব। বলছি ইফ দ্য লেন্থ অফ এ রেক্ট্যাঙ্গেল ইজ ইনক্রিজ বাই 37 1/2% অ্যান্ড ইজ বেথ বাই 20%, ফাইন দ্য চেঞ্জ ইন এরিয়া। আচ্ছা তো রেক্ট্যাঙ্গেলের এরিয়া সমান সমান আগে জানি কি জিনিস, এরিয়া সমান সমান লেন্থ ইন্টু ব্রেথ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। বেশ, লেন্থ বেড়েছে কত? লেন্থ বেড়েছে হচ্ছে আমাদের 37 1/2%, তার মানে কত? 3/8, তাই তো? আর ব্রেথ বেড়েছে কত আমাদের? ব্রেথ কমেছে, অ্যান্ড ইস ব্রেথ ইজ রিডিউসড, তার ব্রেথ হচ্ছে 20% কমে, 20% কমেছে, 20% মানে হচ্ছে 1/5। এবার এখানে বুঝে নাও, 8 ছিল 3 বেড়েছে, মানে আগে ছিল 8 এখন হচ্ছে কত? 11, ঠিক আছে? আগে ছিল 8 এখন হচ্ছে 11, এটা ছিল কত? আগে ছিল 5 এখন হচ্ছে 6। তাহলে রেক্ট্যাঙ্গেলের এরিয়ার ফর্মুলা কি? লেন্থ ইনটু ব্রেথ, আমি এখানে লিখছি লেন্থ, এখানে লিখছি ব্রেথ। তা লেন্থ আগে ছিল 8 এখন হয়েছে 11, ব্রেথ আগে ছিল 5 এখন হয়েছে 6। এখানে কাটাকুটিও করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি করছি না, কাটাকুটি করলে কী রেজাল্টটা পাবো? আচ্ছা চলো, এখানে 88 এখানে হচ্ছে 30, মানে 58/30, 30 না, ও রিডাকশান হয়েছে, রিডাকশান মানে 4 হয়েছে, না 5 থেকে 1 কমেছে মানে 4 হয়েছে। তাহলে এখানে কত আসবে? 20, 88 ছিল, সরি, মানে আগে এদের এরিয়া ছিল কত? এখানে লেন্থ ইনটু ব্রেথ, তো লেন্থ ইনটু ব্রেথ, তাই তো? আগে এরিয়া ছিল কত? 40, এখন এদের এরিয়া কত হচ্ছে? 44, এখানে গুণ হবে না, কারণ লেন্থের সঙ্গে ব্রেথ, লেন্থের সঙ্গে ব্রেথ হবে, তাহলে কত বেড়েছে? 4, তাহলে 4/40, তাহলে 1/40 মানে কত? 2.5%, 4/40 মানে কত? 10%, আমি আর দেখালাম না এখানে। আচ্ছা চলো নেক্সট প্রবলেমে যাব। বলছে দ্য প্রাইস অফ এ সুগার ইজ ইনক্রিজ বাই 16 to 16 2/3% অ্যান্ড দ্য কনজামশন অফ দ্য ফ্যামিলি ইজ রিডিউস বাই 20%, ফাইন দ্য চেঞ্জ ইন এক্সপেন্ডিচার। দ্য প্রাইস অফ এ সুগার ইজ ইনক্রিজ বাই 16 2/3%। একটা জিনিস মনে রাখবে যে প্রাইস ইনটু কনজামশন ইকুয়াল টু এক্সপেন্ডিচার, মানে আমার যা দাম এবং আমি যতটা ব্যবহার করব সেটা সঙ্গে গুণ করলে টোটাল আমার এক্সপেন্ডিচার বেরোবে। দ্য প্রাইস অফ সুগার ইজ ইনক্রিজড বাই 16 2/3%, 16 2/3% মানে কত? 16 2/3% মানে কত? 1/6, মানে প্রাইসটা প্রথমে ছিল 6, সেটা হয়ে গেছে এখন 7। আচ্ছা তারপর বলেছে অ্যান্ড ইজ কনজামশন রিডিউস বাই 20%, কনজামশন রিডিউস বাই 20% মানে 1/5, তাহলে যেটা ছিল আগে 5 সেটা হয়ে গেছে এখন 4। ওকে, তাহলে এখানে হচ্ছে 30 এখানে হচ্ছে 28, তার মানে কত আমাদের খরচা কমলো? 2 খরচা কমলো, কার ওপর হবে? 30-এর ওপরে, ইন্টু 100 করে দাও, 1/15 মানে হচ্ছে 16 6 2/3%, মানে এটা মানে 2 দিয়ে কাটলেই তো বেরিয়ে যাবে, মানে 6 2/3%, এগুলো মনে রেখে দেবে ফটাফট হয়ে যাবে। আচ্ছা এটা ছিল আমাদের 9 নম্বরের অঙ্ক, এবার আমি পরের অঙ্কটা যাচ্ছি। ওকে তো চলো, তো পরের অঙ্কটা বলছে দ্য সেল অফ এ সিনেমা টিকিট ইজ ইনক্রিজ বাই 57 1/7% অ্যান্ড দ্য প্রাইস অফ দ্য টিকিট ইজ
সেল ইনক্রিজ করেছে, আবার প্রাইসও ইনক্রিজ করেছে, আবার প্রাইসটাও ইনক্রিজ করেছে 16.2/3%। ফাইন দ্য চেঞ্জ ইন ইস রেভিনিউ। আচ্ছা, তো দ্য সেল অফ এ সিনেমা টিকিট ইজ ইনক্রিজড বাই 57.1/7%। আচ্ছা, এবার সিনেমার ইনকাম কী করে হয়? সিনেমার টিকিটের ইনকাম সেলের সঙ্গে প্রাইস গুণ করব, তবে না আমার রেভিনিউ আসবে। মানে সেল বলতে পারো তোমরা একটা প্যাসেঞ্জার, বলতে পারো যে প্যাসেঞ্জার ইনটু প্রাইস ইকুয়াল টু টোটাল রেভিনিউ। এখানে সেল দেওয়া আছে, সেল লিখবো, কোনো অসুবিধা নেই। তাহলে একটু বুঝে নেবে যে সেল ইনটু প্রাইস ইকুয়াল টু রেভিনিউ। তাহলে 157.1/7%। এই 57.1/7% মানে কত? 57.1/7% মানে 4/7, মানে আগে 7 ছিল, এখন 4 বেড়েছে, মানে 11 হয়েছে। এটা কী বেড়েছে? এটা হচ্ছে আমাদের সেল। তাহলে সেল ছিল আগে 7, সেটা হয়েছে 11। আর প্রাইস কত বলেছে? 16.2/3%, মানে 1/6, মানে যেটা 6 ছিল সেটা হয়েছে এখন 7। ঠিক আছে, সেল ইনটু প্রাইস ইকুয়াল টু রেভিনিউ। আগে কত টাকা পেতাম? 42 টাকা, এখন পাচ্ছি কত? 77 টাকা। তাহলে ডিফারেন্স কত? ডিফারেন্স হচ্ছে 35 টাকা। সেটা কী হচ্ছে? প্রফিট হচ্ছে, আমাদের লাভ হচ্ছে। তাহলে লাভ কার ওপর হবে? আগেকার যে ভ্যালু সেটা হচ্ছে কত? 42, মানে কত হচ্ছে? 7/5, মানে 5/6, 1/6 মানে হচ্ছে 16.2/3%। তাহলে 6/6 মানে কত? সরি, 1/6 হচ্ছে 16.2/3%। তাহলে ওটার সঙ্গে 5 গুণ হলে হবে 83, 1/3%। এগুলো গুণ 100 করেও করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু বেশিরভাগ হচ্ছে মুখস্থ করাটাই বেশি ভালো। আচ্ছা, বলছি ইফ দ্য সাইডস অফ স্কোয়ার ইজ ইনক্রিজ বাই 40%, ফাইন দ্য চেঞ্জ ইন এরিয়া। আচ্ছা, তো দেখো কীভাবে করবো। বলছে ইফ দ্য, এবার একটা সোজা ফর্মুলা আছে, সোজা ফর্মুলাদের অঙ্কটা করাই বেটার। দেখো সেটা হচ্ছে এক্স স্কোয়ার বাই 100+2x। এই ফর্মুলাটা ইউজ হয় একটা, হয়তো a+b+ab/100, আর সেটা হয় সমস্ত ক্ষেত্রে যা দুটো, তার দুটো সাইডস হয় বা দুটো, আর স্কোয়ারে যেহেতু একই ভ্যালু মানে একটাই সাইডস, এটা সার্কেলের ক্ষেত্রেও ইউজ হয়। তো দেখো, তো কত হচ্ছে? 40%। 40% মানে কত? 40×40 হবে, ডিভাইড বাই 100। তারপর আমি অন্য মেথডটাও দেখিয়ে দিচ্ছি, 2x মানে কি? 40×2। তাহলে এটা কত হচ্ছে? 1600/80। তাহলে এখানে কত হচ্ছে? 80 আর 16 96%। ঠিক আছে, এটা তো হচ্ছে একটা মেথড। আরেকটা মেথড আমি বলে দিচ্ছি যে 40% করে বেড়েছে। 40% মানে কত? 2/5, মানে আমার আগে সাইড ছিল 5, এখন হয়েছে সাইড হচ্ছে 7। এবার এর এরিয়া কত? সাইড স্কোয়ার, মানে আরেকবার লিখবো, তাহলে কত হচ্ছে? 35, এখানে হচ্ছে 49। তাহলে ডিফারেন্স কত? 14/45×100 করি, তাহলে 7×2 = 5, 2/5, তাই তো? 7×2 = 5, 2/5 মানে কত? 40%। এই কী সব বলছি, কত ভুল হলো? 2/5, 5 থেকে 7, 5 থেকে 7 হয়েছে। আচ্ছা, 5/5 25 হয়েছে না? এটা 25 থেকে এটা হচ্ছে 24 বেড়েছে, তাই না? মানে 24/25, 1/25 মানে হচ্ছে 4%, 24/25 মানে 24×4, সেটা হচ্ছে 96%। চলো নেক্সট প্রবলেমে যাবো। বলছে দ্য পপুলেশন অফ এ টাউন ইজ 189,000, 49 অফ দ্য মেলস অ্যান্ড রেস্ট ফিমেলস, 50% আর ম্যারিড, ফাইন্ড দ্য নাম্বার অফ ম্যারিড পপুলেশন। আচ্ছা, এবার কী লেখা আছে? 4/9 আর মেল অ্যান্ড রেস্ট আর ফিমেল, তাই তো? তাহলে আর তারপর কী বলতে পারে? 50% মেলস আর ম্যারিড। আচ্ছা, তো দেখো ফোর, এখানে ভ্যালুর কোনো প্রয়োজন নেই, 4/9 আর ম্যারিড, মেলস আর ম্যারিড, মানে 9 জন যদি টোটাল থাকে তার মধ্যে 4 জন হচ্ছে ম্যারিড। ঠিক আছে, আচ্ছা 50% আর না, 4/9 আর মেল আর রেস্ট ফিমেল, মানে 9-এর মধ্যে 4 জন হচ্ছে মেল, 9-এর মধ্যে মানে
যদি মেল দেখি, মেল ইজ টু ফিমেলের রেশিও, মেল হচ্ছে 4 জন, ফিমেল হচ্ছে 5 জন। বলেছে 50% মেলস আর ম্যারিড, 15% মেলস আর ম্যারিড মানে কি, 4-এর মধ্যে যদি 50% ম্যারিড হয় তাহলে কত হচ্ছে, 50% মেল আর ম্যারিড, তা 50% মেল ম্যারিড মানে হচ্ছে আমার যে 4-এর মধ্যে 2 হচ্ছে ম্যারিড, তাই তো? আচ্ছা, এবার কী জানতে চেয়েছে, ফাইন্ড দ্য পার্সেন্টেজ অফ ম্যারিড ফিমেল। আচ্ছা, ফাইন্ড দ্য পার্সেন্টেজ অফ ম্যারিড আর না, দুটো জানতে দিয়েছে, ফাইন্ড দ্য পার্সেন্টেজ অফ দ্য ম্যারিড পপুলেশন। আচ্ছা, ম্যারিড পপুলেশন কত জানতে চেয়েছে আর ম্যারিড ফিমেল কত জানতে চেয়েছে। বেশ, তাহলে এবার একটা জিনিস বোঝো, মানে ম্যারিড পপুলেশন তাহলে কতজন হচ্ছে, 50% মেলস আর ম্যারিড, 50% মেলস আর ম্যারিড, তার 50% মেলস বলতে কি, এই 4-এর মধ্যে 50%, মানে 4-এর 50% হচ্ছে মেলের মধ্যে 2 আসছে, তাই তো? আবার বলেছে যে অ্যান্ড রেস্ট আর ফিমেল। এবার দেখো ভালো করে বুঝবে, এই 4-এর মধ্যে 2 জন যদি ম্যারিড হয়, এরা নিশ্চয়ই তো ফিমেলদেরই ম্যারিড করবে, তাহলে ফিমেলেরও 2 জন আসতে হবে। আচ্ছা, তাহলে টোটাল হলো কত, 4 জন, তাহলে 4/9, সেটা ইকুয়াল টু 4/9 মানে 1/9 মানে হচ্ছে তোমার 11 1/9%, তা 4/9 মানে হচ্ছে 44 4/9%, 44 4/9%। এবার কী জানতে চাইছে, নাম্বার টু, ফাইন্ড দ্য নাম্বার অফ ম্যারিড ফিমেল। আচ্ছা, ম্যারিড ফিমেল তাহলে কত হচ্ছে, নাম্বার অফ ম্যারিড, ফাইন্ড দ্য নাম্বার অফ ম্যারিড ফিমেল, আমার ঠিক এখানে বোঝা যাচ্ছে না লেখা আছে কি। আচ্ছা, তাহলে ম্যারিড ফিমেল, ওকে, তাহলে আচ্ছা, যাই হোক, এই কোশ্চেনটা আমার কাছে ল্যাঙ্গুয়েজ। আচ্ছা, ফাইন্ড দ্য নাম্বার অফ ম্যারিড, এক মিনিট, অস্পষ্ট, ফাইন্ড দ্য পার্সেন্ট অফ ম্যারিড আর এটা কী লেখা আছে, ফাইন্ড দ্য ম্যারিড ফিমেল। আচ্ছা, তো ম্যারিড ফিমেল কীভাবে বের করবো, তাহলে আচ্ছা 2 ছিল, তাহলে 2/5, 2/5, 5 জন ছিল ফিমেল, তাহলে ইন্টু হান্ড্রেড মারলে 40%, মানে ফিমেল আমাদের কতজন ম্যারিড আছে, তাই না, ফিমেল আমাদের কতজন ম্যারিড আছে, সেটা হচ্ছে আমাদের, ফাইন্ড দ্য পার্সেন্ট, এক মিনিট, পড়বে তো, 50% মেলের ম্যারিড, হ্যাঁ ঠিক আছে, তো ফিমেল 5-এর মধ্যে 2 হচ্ছে আমাদের ম্যারিড, তাহলে 2/5 হচ্ছে 40%। ওকে, জাস্ট এই পিকচারটা একটু ব্লার এসছে এই জায়গাটা, বুঝতে পারছি না, তোমাদের যদি কোথাও অসুবিধা থাকে নিচে কমেন্টস করবে, আমি কমেন্টসে রিপ্লাই দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আচ্ছা, বলছে এ লেবার ওয়ার্ক 60 আওয়ার পার উইক অ্যান্ড হি আর্ন রুপিস 2400 ওয়েজেস, ইফ ইস পার আওয়ার ওয়েজেস ইনক্রিজ বাই 40% অ্যান্ড ডিউরেশন অফ ওয়ার্ক রিডিউস টু 16/3%, ফাইন্ড দ্য চেঞ্জ ইন ইস ইনকাম। আচ্ছা, এবার দেখো বুঝেছে, তাহলে একটা লেবারের ইনকাম কী করে হয়, আওয়ার ইনটু ওয়েজ ইকুয়াল টু তার ইনকাম হবে, তাই তো? এবার বলেছে কি 60 আওয়ার পার উইক, আচ্ছা পার আওয়ার ওয়েজেস বেড়েছে 40%, মানে এই ওয়েজেস ছিল 40%, মানে 40% মানে 2/5, মানে 5 ছিল এটা হয়ে গেছে কারণ 7, ঠিক আছে, আর ওটা রিডিউসড করেছে 16/3%, মানে 16/3% মানে কত, 1/6, মানে আগে ছিল 6 এখন হয়েছে 5, ঠিক আছে, এবার 6/5 এখানে কত হবে 30, 7/5 এখানে কত হবে 35, ঠিক আছে, এবার 5 বেড়েছে কার ওপর বাড়বে, 30-এর ওপর, 5/30 মানে 1/6 ইকুয়াল টু 16/3%, ঠিক আছে। আচ্ছা, এটা ছিল নাম্বার 13, এবার আমি আজকে 15 পর্যন্ত করাচ্ছি, ওকে, কারণ একটু নেটওয়ার্ক ইস্যুও আছে এখানে। বলছে এ ম্যান মাল্টিপ্লাই এ নাম্বার বাই 7/4 ইনস্টেড অফ 3/5, ফাইন্ড দ্য চেঞ্জ ইন রেভিনিউ, না ফাইন্ড দ্য মানে ফাইন্ড দ্য চেঞ্জ ইন পার্সেন্টেজ হতে পারে, যাই হোক। বলছে এ ম্যান মাল্টিপ্লাই এ নাম্বার বাই
আচ্ছা, তো এরকম যখন হবে সবচেয়ে বেটার হবে কোনো একটা নম্বরকে অ্যাজিউম করে নাও, এ ম্যান মাল্টিফাই এ নাম্বার বাই 7/4 ইনস্টেড অফ 3/5। তো ধরলাম আমার নাম্বারটা হচ্ছে 20, 20 হোক 40 হোক যা হোক, এ ম্যান মাল্টিফাই এ নাম্বার বাই 7/4 ইনস্টেড অফ 3/5, তাহলে এটাকে 7/4 দিয়ে গুণ করেছে, তাহলে কত বেরোবে? 5/35 ইনস্টেড অফ 3/5, তাহলে 3/5 দিয়ে গুণ করলে কত হতো? 5 × 4 = 12। আচ্ছা, এবার কতটা তাহলে আমাদের রেজাল্ট বেরোচ্ছে, তাই তো? মানে হবার কথা ছিল 12, হয়েছে 35, তাহলে কতটা বেড়েছে এক্সট্রা? এক্সট্রা বেড়েছে কত? 23 বেড়েছে, না? তাহলে 23 বাই, যেটা অরিজিনাল হবার কথা, অরিজিনাল হবার কথা ছিল 12, 23/12 × 100, এটা করলে আমাদের 12। আচ্ছা দেখো, 200 কম আসবে, কেন? যদি 24% হতো তাহলে, 24% মানে 2 আসতো, তাহলে 200 সামান্য কমে আসবে, মানে 191/2/3%। ওকে, আচ্ছা চলো নেক্সট অঙ্কে যাব। স্টুডেন্ট মাল্টিফাইড এ নাম্বার বাই 3/5 ইনস্টেড অফ 5/3, ফাইন্ড দ্য এরর ইন দ্য ক্যালকুলেশন। 3/5 আর 5/3, মানে 15 নিয়ে নাও, এই 3/5 আর 5/3, জাস্ট 15 নিয়ে নাও, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আচ্ছা, মানে এদের এলসিএম নিয়ে নেবে। এবার স্টুডেন্ট মাল্টিফাই নাম্বার বাই 3/5 ইনস্টেড 3/5 দিয়ে গুণ করেছে, তাহলে 3/5 × 15, 5×3, এটা হচ্ছে 9, এটা হচ্ছে রং, আর এটা হচ্ছে রাইট, মানে যেটা দিয়ে করাচ্ছিল, তাহলে কি 5/3 × 15, তো 3×5, 5×5=25। আচ্ছা, তাহলে 25 হবার কথা ছিল কিন্তু হয়েছে 9, তাহলে ডিফারেন্স কত? ডিফারেন্স বলতে কমেছে, রিডাকশান হয়েছে অবশ্যই, তাহলে 16, কার উপরে হবে 25-এর উপরে? 16/25, 1/25 মানে 4%, 16/25 মানে 64% ইন্টু 100 করে নাও, 64%। তো এই ছিল আজকে আমার 15 কোশ্চেনের সলিউশন। আমার ইচ্ছা আছে তিনটে পার্ট এটা শেষ করে দেবো, ঠিক আছে? তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করো, এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপ এবং আমার ফেসবুক পেজে তোমরা জয়েন করে নাও প্রতিনিয়ত তোমাদের প্রিপারেশনকে বুস্ট করার জন্য। ওকে।